আমি রাসেল বলছি। তোমরা কি শুনতে পাও আমার কথা? জানো, এখনো আমি ঘাতকের বুলেটের আঘাতে যন্ত্রণায় ছটফট করছি। এক গ্লাস জলের পিপাসায় আমার বুক ফেটে যায়, গলা শুকিয়ে যায়। হাই, কই তোমরা? শুনতে কি পাও আমার কথা? আমি রাসেল বলছি। জানো, আমিও তোমাদের মতো একদিন অনেক বড় হতে চেয়েছিলাম। খেলার মাঠে খেলতে চেয়েছিলাম, নিজের মতো করে স্কুলে যেতে চেয়েছিলাম, গলা ছেড়ে ভাটিয়ারি গান গাইতে চেয়েছিলাম, বাবার হাত ধরে বইমেলায় যেতে চেয়েছিলাম, অনেক বড় কিছু একটা হতে চেয়েছিলাম। এক বুক দীর্ঘশ্বাসে বলি, কিছুই হতে পারলাম না। ওরা আমাকে কিছুতেই বড় হতে দিল না। ওই দানবরা আমার সব স্বপ্ন কেড়ে নিয়ে গেল চিরতরে। রাইফেল দিয়ে কুচিয়ে কুচিয়ে আমাকে মারতে মারতে বেঁচে থাকার অধিকার ওরা কেড়ে নিল। আমাকে যখন ওইসব দানব রাইফেল দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে মারতে শুরু করলো, তখন আমি চিৎকার করে কাঁদতে কাঁদতে কত আকুতি মিনতি করেছি শুধু বেঁচে থাকার জন্য। এই ঘর ওই ঘর সবখানে দৌড়ে বাঁচতে চেয়েছি। কখনো চেয়ারের নিচে, কখনো টেবিলের নিচে লুকিয়েছিলাম। অমানুষ পশুর দল আমার পা ধরে হিচকে টেনে বের করে যখন আমার দিকে বন্দুকের তাক ধরেছিল, বলেছি, চাচা, বাবাকে মেরেছ, মাকে মেরেছ, আমাকে মেরো না, আমাকে বাঁচতে দাও, আমি বাঁচতে চাই, শুধু বাঁচতে চাই। অতঃপর আমার দু চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল দানবের পায়ে। ওদের পা ভিজল আমার অশ্রুতে, কিন্তু ওদের মন ভিজল না। আমি জানতাম না মানুষ এত পশু হয়। আমাকে আর বাঁচতে দিল না। গুলি করে আমার সারা দেহ ক্ষত বিক্ষত করে দিল। ওরা আমাকে মেরে ফেলল, হত্যা করল আমার স্বপ্নগুলো। আমি কি পাপ করেছি বলো? আমার কি ছিল না বেঁচে থাকার অধিকার? তোমরা কি শুনতে পাও? আমি রাসেল বলছি। তোমরা কি আমার কথা শুনতে পাও? আমাকে হত্যা করার আগে পর্যন্ত আমি 8 বছরের খেলার শিশু ছিলাম। আমি নিষ্পাপ শিশু ছিলাম। আমি তোমাদের মতো খেলতে খেলতে বড় হতে চেয়েছিলাম। ঠিক তখনই ওরা আমার বুকে বন্দুক তাক করেছিল। 2 হাত জোর করে বলেছি, আমার মতো তোমারও আছে ছোট্ট শিশু। তোমার সেই শিশু মনে করে আমাকে মেরো না চাচা। তখনই আমার মা, বাবা, ভাইয়ের রক্তে মেঝেতে স্রোত বয়েছিল। আমি হাউ মাউ করে কাঁদতে থাকি। বাঁচার জন্য প্রাণ ভিক্ষা চেয়েছি। ওরা আমাকে বাঁচতে দেয়নি। বলো, তোমাদের মতো আমার কি বাঁচার অধিকার ছিল না? আমি রাসেল বলছি। না ফোটা ফুলে কলির মতো আমাকে ছিঁড়ে ফেলা হলো। আমি কৃষ্ণচূড়ার মতো, রক্ত জবার মতো ফুটতে চেয়েছিলাম। আমাকে আর ফুটতে দিল না, আমাকে আর ফুটতে দিল না।